নমস্কার বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন চ্যালেঞ্জ ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে আমি প্রিয়াঙ্কা, আমি কমল। তাহলে কি কি নেওয়া হয়েছে বলে দাও। আজকে সুন্দর আইটেম আছে, এখানে বলি এগ বিরিয়ানি, সাথে আছে ভেজিটেবল কাটলেট, আছে আলুর দম, স্পাইসি আলুর দম, এখানে আছে কড়াইশুটির কচুরি, একদম গরম গরম, নরম নরম, পুরে ঠাসা। তো এটা সবই বাড়িতে আমি বানিয়েছি। তো আজকে চ্যালেঞ্জ হবে 3টে রাউন্ডে, প্রথমে এটা, তারপর কড়াইশুটির কচুরি, লাস্টে এটা। তো এবারে মত হিসেবে সেটা আগে বেশি হতেও পারে, ওটাই হবে। তো শেষে আছে পানিশমেন্ট। তো দেখতে থাকো। তো প্রথমে কি খাবে বলো? প্রথমে ভেজিটেবল। আচ্ছা চলো। আচ্ছা, ভেজিটেবলে কি কি আছে? স্যালাড না সম্পূর্ণ করলেই হবে। ভেজিটেবলকে পুরো শেষ করতে হবে। কারণ অনেকটাই স্যালাড আছে ওখানে। স্টার্ট করা যাক। নাও কাউন্টিং করো। 3 2 1 স্টার্ট। ইয়েস। ভালো বন্ধুরা বলে কমলদা চিবোতেই শেষ করে দিল। তো বলে রাখি, আগের আপলোড করা একটা চ্যালেঞ্জ ভিডিওর, তো দুজনে অনেকে একসাথে বলেছে হ্যাঁ দেখিয়েছি, কেউ বলেছে প্রিয়াঙ্কা আগে নালে কমলদা আগে, এরকম হয়েছে। তো আমি ওখানেই পানিশমেন্ট নিয়ে নিয়েছি। তো থ্যাংক ইউ আমাদের এইভাবে পাশে থাকার জন্য, ভিডিওটা সঠিক পথে নিয়ে যাওয়ার জন্য। তাহলে পানিশমেন্ট কি আছে? পানিশমেন্ট, তুমি একটা পশুর ডাক ডাকো দেখি, ফেমাস পশুর ডাক। আর ভেজিটেবলটা অসাধারণ, আমার করে রাখা আছে, কাজে শেষ হলো। পশুর ডাক, গরু গরু বলে দিতে হচ্ছে। আচ্ছা, আম্মা, তাই তো। দুপুরবেলা খিদে পেয়েছে, খিদে পেয়ে গেছে, গরুর খিদে পেয়ে গেছে। মিয়াও মিয়াও। চলো নেক্সট রাউন্ডে যাই। পানিশমেন্ট কমপ্লিট, কড়াইশুটির কচুরি আর আলুর দম। আচ্ছা, দুটো করে কড়াইশুটি কচুরি, এই দুটো আমার, এই দুটো ওর, আলুর দম। চলো স্টার্ট করি। তরকারি সব শেষ করতে হবে। 3 2 1 স্টার্ট। তো বড় বড় কচুরি, এই যে কড়াইশুটি একদম ভরপুর। আজকে সব কটা ফুলেছে। মটরশুঁটি দিয়ে আলুর দম। আবার মুখটা চাপা পড়ে যাবে।
জোর বেঁচে গেছি। আমি ভালো হয়তো আলুটার জন্য আমি হেরে যাবো। ওরা আলু নিয়ে খাচ্ছে আর আমার খুবই অসুবিধা হচ্ছে এখন করতে। যাই হোক পানিশমেন্ট নিয়ে ফেলছি। ফ্রেন্ডস, এই রাউন্ডেও আমি জিতে গেছি। আছে তেজপাতা। দাও দাও দাও, নিয়ে নি দুটো রাউন্ডে পরপর হেরেছি এখন। এ কি খাবো? কিছু খাওয়ার নেই তো খেতে দিয়েছি। নাও চেবাও। গরু তো খায় না। শুকনা তেজপাতা চেবানো যাচ্ছে না, দেখি কতটা হয়েছে। আধা হয়েছে। চলো হ্যালো, পরের রাউন্ডে যাচ্ছি। তো এখানে খাবো এগ বিরিয়ানি। অর্ধেক করা 3 পিস করা আছে। হ্যাঁ না, স্টার্ট করি। 3, 2, 1 স্টার্ট। সম্পূর্ণ শেষ করতে হবে, লঙ্কাটা অপশনাল। লেবু নিয়েছি। আলুটাকে সুন্দর করেছে। এগ বিরিয়ানি আজকে। তো আজকে 3টে রাউন্ডে আমি উইনার। খুব চেষ্টা করেছিল, পারেনি। বন্ধুরা আজকের আমি বিগ বাইট নিয়েছি, মানে এই বিরিয়ানিতে তোমরা দেখলে বুঝতে পারবে। বড় বড় খাবার নিয়েছি। টিম বিরিয়ানিতে এত সুন্দর হয়, তাই না? তো আজকে হেরে কেমন লাগছে? আজকে আমার হেরে খুবই ভালো লাগছে, কারণ আমি বুঝতে পারছি বন্ধুরা আজকে কমেন্ট বক্সে কমেন্ট ভরিয়ে দেবে যে কমলদা তুমি বসো না। কিছু করার নেই, আজকে আমি ফুল ফর্মে ছিলাম। আজকে আমি মানে খুব রানিয়ে খেয়েছি। অন্যদিনও তাই করি, কিন্তু অন্যদিন একদিন ওর মানে লাকটা খুব ভালো হয়ে যায়, যেদিনকে ও খুব টেনে দেয়। যেদিনকে ভালো খেলি। হ্যাঁ। আচ্ছা কি পানিশমেন্ট আছে বলো? পানিশমেন্ট নাও, এই লেবুটা খেয়ে নাও, রস আছে। কেবল খোলাটা? খোলা শ্বাস সবই, যদি খেতে পারো তো। আমি একদমই পারি না। তো আজকে 3টে ভালো ভালো পানিশমেন্ট দিয়েছি ওকেই। এই 3টে পানিশমেন্টের মধ্যে এই পানিশমেন্টটা সব থেকে খারাপ, কিন্তু এটা আগে থাকতে ডিসাইড করা ছিল আমাদের মধ্যে। এই নয় যে ও হেরেছে বলে আমি ওকে দিয়েছি, আগেই বলে দিয়েছিলাম এবার খাবে লেবু, মানে যে হারবে আর কি। তাহলে বন্ধুরা আজকে আমাদের খাবারগুলো দেখতে কেমন লাগছিল কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যালেঞ্জটা কেমন হয়েছে তো ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।
কমেন্ট করে জানাও ভালো লেগেছে কিনা। তাহলে আবার দেখা হবে নতুন কোনো চ্যালেঞ্জ নিয়ে। আমি কথা বলতে পারছি না, এত টক হয়ে গেছে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তোমরা দেখছো ফুড ফ্যামিলি ব্লগ, সাথে থেকো, পাশে থেকো। টাটা। বাই বাই।